আপনি যদি আপনার স্মার্টফোনে সবার থেকে ডিফারেন্টভাবে রিংটোন সেট করতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটি রিংটোন অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপ্লিকেশনটির মধ্যে অসংখ্য রিংটোন আপনারা পেয়ে যাবেন। যেই রিংটোনগুলো আপনারা একটাও বাদ দিতে পারবেন না, প্রতিটা রিংটোনই আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো রিংটোন অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে আপনাদের স্মার্টফোনে সেট করবেন সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন, নাহলে কিন্তু পরে আবার ভুলে যাবেন। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা চলেন দেখে নিই অ্যাপ্লিকেশনটি কী বা কীভাবে আমাদের রিংটোনগুলো সেট করতে হয়। তো এর আগে আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে রিংটোনটি কীভাবে সেট করতে হয় সেটা দেখিয়ে দেবো, তারপরে অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। তো জাস্ট আমি অ্যাপসটি ওপেন করবো। অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা আপনার ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখান থেকে যদি জাস্ট আমি নিচ থেকে উপর দিকে স্ক্রল করতে থাকি, দেখেন বন্ধুরা আমি যতই স্ক্রল ডাউন করি না বা স্ক্রল করি না কেন, এখানে রিংটোনের অভাব নেই। আপনি রিংটোন গনে শেষ করতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা? দেখেন আমি যতই নিচে নামবো ততই রিংটোন পাবো, অসংখ্য রিংটোন আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে? তারপর এটার মধ্যে বোনাসও একটি জিনিস পাবেন, সেটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখান থেকে যে রিংটোনটি আপনার ভালো লাগবে, প্রতিটা রিংটোন কিন্তু চাইলে আপনি এখান থেকে পেলে দিয়ে শুনে নিতে পারেন আসলে কোন রিংটোনটা আপনার ভালো লাগবে। আর রিংটোনটি ভালো লাগার পর আপনার এই রিংটোনটি সেট করার জন্য কি করবেন, জাস্ট আপনি সেই রিংটোনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। তারপরে রিংটোন, নোটিফিকেশন টোন, অ্যালার্ম, কন্ট্যাক্ট, কোনো একটি কন্ট্যাক্টে যদি সিলেক্ট করতে চান সেটাও পারবেন। এই রিংটোনটি দেখেন 26 সেকেন্ডের। তো আমি এখান থেকে কী করবো, রিংটোনটি সেট করার জন্য রিংটোনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে আমাদের পারমিশন দিতে বলবে, জাস্ট আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউটি দিয়ে দিব। তারপরে এখান থেকে দেখেন আমাদের অ্যাড আসলে অ্যারো বাটন আবার ক্লিক করে দিব। তারপর আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে আমাদের পারমিশনটি অ্যালাউ করতে বলবে। তো এটা অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে যদি এখন আমরা রিংটোনে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখবেন এই রিংটোনটি কিন্তু আমাদের সাকসেসফুলিভাবে সেট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা? আরেকটি বোনাস বিষয়ের কথা বলেছিলাম, সেটা হলো এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়েলপেপারও সেট করতে পারবেন আপনার স্মার্টফোনে। ঠিক আছে বন্ধুরা? দেখেন স্ক্রল ডাউন করলে এখানে অসংখ্য ওয়েলপেপার আপনারা পেয়ে যাবেন, যেগুলো খুব সুন্দরভাবে কিন্তু আপনার স্মার্টফোনে আপনি সেট করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একটি সেট করে দেখাচ্ছি। আমি এখান থেকে যদি এটাকে ক্লিক করি, তারপরে এখানে দেখেন ডাউনলোড আইকন দেখাচ্ছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করব। তারপরে এখানে চলে আসবে এরকম ইন্টারফেস। ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারবেন। হোম স্ক্রিন, লক স্ক্রিন, হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিন। জাস্ট আমি এখান থেকে হোম স্ক্রিন ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু সাকসেসফুলিভাবে আমাদের হোম স্ক্রিনে সেট হয়ে গেছে। দেখেন বন্ধুরা ওয়েবপেপারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনটি কি, আপনারা কীভাবে ডাউনলোড করবেন? এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা সার্চ বারে সার্চ করবেন মুভ ক্যাপ লিখে সার্চ করার পরই বন্ধুরা সর্বোপরি কিন্তু অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। যে অ্যাপ্লিকেশনটির মধ্যে অসংখ্য সুন্দর সুন্দর রিংটোন পাবেন, যে রিংটোনগুলো আপনাদের স্মার্টফোনে সবার থেকে ডিফারেন্টভাবে আপনি স্মার্টফোনটাকে সেট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। অবশ্যই এই ভিডিওটি আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।